হ্যালো বন্ধুরা, আমার নতুন ইউটিউব চ্যানেল প্রতীক ফিশিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। কালকের আমি মাছ ধরতে যাবো, আমার নারকেল কোরমাটা শেষ হয়ে গেছে, তাই আজকে বানাচ্ছিলাম, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তাই দেখে নাও, দুটো বড় মাপের নারকেল লাগবে, যেটা আমি কুড়ে নিচ্ছি আগে। আর লাগবে দুটো জয়িত্রী, 15 পিস ছোটো এলাচ, দুটো জয়িত্রী, 15 পিস ছোটো এলাচ, একটা বড় এলাচ, আর 1/4 ভাগ জায়ফল। আর লাগবে 100 গ্রাম ঘি, যে কোনো ঘি তোমরা ব্যবহার করতে পারো। 200 গ্রাম নারকেল তেল। নারকেলটা আমার কোড়া হয়ে গেছে। এবার এই নারকেলটাকে আমি একটু মিক্সিতে গ্রাইন্ড করে নেবো, যাতে আর একটু মিহি হয়ে যায়। তার জন্য একটু জল দিয়ে এটাকে আমি মিহি করব, আওয়াজ হবে, তাই জন্য আমি একটু অফ করে দিচ্ছি। এবারে আমি গ্যাসটাকে হালকা করে জ্বালিয়ে নেবো। তার মধ্যে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি 200 গ্রাম যে নারকেল তেলটা ছিল পুরোটাই দিয়ে দেবো। পুরো 200 গ্রাম নারকেল তেল দিয়ে আমি পুরো নারকেলটাকে ভাজতে থাকবো। এবং এর জন্যে কড়ার আঁচটাকে একদম মিডিয়াম করে রেখে দিচ্ছি, যাতে না নারকেলগুলো পুড়ে যায়। তেলটা হালকা গরম হয়ে গেলে একটু দেখে নেবে যে তেলটা গরম হচ্ছে কিনা। হালকা গরম হয়ে বাষ্প উঠলে এর মধ্যে আমি যে নারকেলটা বেটে রেখেছিলাম মিক্সিতে, পুরোটাই ওর মধ্যে আস্তে আস্তে দিতে থাকবো। নারকেলটি পুরো দেওয়া হয়ে গেছে। এবারে আমি এটাকে আস্তে আস্তে নাড়তে থাকবো, যাতে না তলায় কোনোভাবে ধরে যায়। এবং এই ভিডিওটি যেহেতু অনেক বড় হবে, তাই জন্য আমি কিছুক্ষণের জন্য স্কিপ করে যাব। আবার কিছুক্ষণ পর ফিরে এসে আবার তোমাদের বাকিটা দেখাবো।
দেখো বন্ধুরা, আধা ঘন্টা সময়ের পর তবে যেটুকুনি জল নারকেলের মধ্যে ছিল সেগুলো সবে শুষে নিয়েছে। বাকি এখনও নাড়তে হচ্ছে আমাকে, এখনও অনেকক্ষণ সময় লাগবে। এই প্রসেসটা করতে কম করে 1 ঘন্টা 15 মিনিট থেকে 1.5 ঘন্টা সময় লেগে যায়। একদম মিডিয়াম আঁচে করতে হয় যাতে না পুড়ে যায়, সেই জন্য এতটা সময় লাগে। যেহেতু অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তাই জন্যই আমি ছোটো ছোটো করে স্কিপ করে দিচ্ছি। আবার কিছুক্ষণ পর দেখাচ্ছি। দেখো বন্ধুরা, ঝুরঝুরে হয়ে এসছে নারকেলগুলো এবং হালকা কালার সবে ধরতে শুরু করেছে। আমি আবার কিছুক্ষণের জন্য স্কিপ করে যাব, সময় এখন অনেক আছে, অনেক লাগবে, তাই জন্যে তোমরা পুরোটা দেখতে থাকো আস্তে আস্তে। দেখো বন্ধুরা, আধা ঘন্টা পর আবার এই বাদামি কালার চলে এসছে নারকেল কোরমাটাতে, এবং তার মধ্যে আমি যে ঘিটা ছিল 100 গ্রাম ঘি অ্যাড করে দিলাম, এবং অ্যাড করে দেওয়ার পরে এটাকে আমি আবার নাড়তে থাকবো। আর একটু বাদামি হবে, তারপরে আমি এটাকে নামিয়ে নেব। দেখতে থাকো তোমরা। আমি যেহেতু এক হাতে ভিডিওটা করছিলাম, তাই জন্য এক হাতে নাড়ছিলাম, তাই জন্য একটু অসুবিধা হয়ে যাচ্ছে মাঝে মধ্যে অ্যাডজাস্ট করতে। একটু তোমরা কষ্ট করে দেখে নাও ভিডিওটা। এরকমভাবে আরও 10 থেকে 15 মিনিট নাড়াচাড়ার পরে যখন হালকা বাদামি কালারে পরিণত হয়ে যাবে পুরোটা, তখন আমি গ্যাসটাকে হালকা করে অফ করে দেবো। অফ করে নামিয়ে রেখে দেবো। এর মধ্যে আরেকটি জিনিস দেওয়া বাকি আছে, সেটা আমি তোমাদের লাস্টে দেখাচ্ছি। এটা নামিয়ে দেওয়ার পরে এটা ঠান্ডা হওয়ার আধা ঘন্টা পর দিতে হবে। আমি নামিয়ে নিয়ে তোমাদের দেখাবো। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, একটি লাইক ও সাবস্ক্রাইব করে দিও পরবর্তী ভিডিওর জন্য। নারকেল কোরমাটি সম্পূর্ণর পথে। এবারে আমি গ্যাসটাকে অফ করে দেবো। অফ করে দিয়ে কিছুক্ষণের জন্য কড়াইতে রেখে নাড়াচাড়া করে থাকবো।
দেখো বন্ধুরা, একটা কি সুন্দর বাদামি কালার চলে এসছে এবং পুড়েও যায়নি জিনিসটি। যেহেতু কড়াটা গরম আছে তাই জন্যে নেড়ে যেতে হচ্ছে হালকা করে। এবারে আমি এটাকে একটু ঠান্ডা করার জন্য রেখে দেবো। 50% ঠান্ডা হয়ে গেলে বাকি যে জিনিসটা দেওয়া বাকি আছে তোমাদের দেখাচ্ছি, একটু দেখে নাও। এই যে মশলাগুলো তোমাদের কাঁচা দেখিয়েছিলাম সেটা আমি মিক্সিতে পিষে রেখে দিয়েছি এবং পুরোটাই 50% ঠান্ডা হয়ে গেলে নারকেল কোরমাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একদম ঠান্ডা হয়ে গেলে একটি কাঁচের বয়ামের মধ্যে পুরে রেখে দেবো এবং এটিকে তোমরা যতদিন পারো ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই, নষ্ট হবে না। এটিকে তোমরা যে ছাতু বা সুজির টোড়ো তার মধ্যে পুর হিসেবে, লাড্ডুর পুর হিসেবে দিতে পারো বা তার মধ্যেও দিয়ে ব্যবহার করতে পারো। তাহলে বন্ধুরা আজ এই অবধি, আবার অন্য ভিডিওতে পরবর্তী দিনে দেখা হচ্ছে।